फ्रेंड्स আমি অনামিকা বলছি অনামিকা কালেকশন থেকে। দেখুন আজ আমি প্লাস্টিক বেতি দিয়ে গাছ ফুল তৈরি করব এবং তার সাথে আমি পাখি তৈরি করেছি আগের ভিডিওতে। তো সেই পাখিটা আমি সেটিং করব। তো আমি এর জন্য নিয়েছি এটা 12 নম্বর জিআই তার হার্ডওয়্যারের দোকান থেকে কিনে নিয়েছি। দিয়ে আমি এটাকে বেঁকিয়ে স্ট্যান্ড করে নিয়েছি কাজটা করার জন্য। আর নিয়েছি দেখুন এগুলো দিয়ে ব্যাগ তৈরি করে, ব্যাগের হ্যান্ডেল, এটা প্লাস্টিকের ব্যাগের হ্যান্ডেল করে নিয়েছি একটা। আর নিয়েছি প্লাস্টিক পাতা নিয়েছি দেখুন। আর এটা আমি নিয়েছি প্লাস্টিক বেতি। আর আগের ভিডিওতে আমি এই পাখি দুটো তৈরি করেছি, এই পাখি দুটোকে আমি টিয়া পাখি দুটো তৈরি করেছি আমি প্লাস্টিক টেপ দিয়ে। তো এই টিয়া পাখি দুটো আমি নিয়েছি। তো বন্ধুরা আসুন দেখুন আমার ভিডিওটি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং এরকম নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল অনামিকা কালেকশন সাবস্ক্রাইব করবেন। সাইডে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। দেখুন আমি এই বেতিটা থেকে 30 ইঞ্চি মাপ করে আমি একটুখানি কেটে নিয়েছি। দেখুন 30 ইঞ্চি মাপ করে আমি কেটে নিয়েছি। এবার আমি এটাকে ফুল তৈরি করবো। দেখুন আমি এভাবে বেতিটা দেখুন একটা দিক এরকম, আর একটা দিক উঠা, একটা দিক নামা টাইপের। তো আমি নামা টাইপের এই অংশটা উপর দিয়ে দিয়ে এভাবে আমি ভালো করে দেখবেন, এখানে বেশি করে দেখানো সম্ভব নয়, আমি একটাই করে আপনাদের দেখাবো। দেখুন আমি 3 বার পাক দিয়ে নিলাম। 3 বার পাক দেওয়ার পর আমি এটাকে এভাবে নিয়ে এলাম। দেখুন যে একটা ফাঁস তৈরি করলাম। এই ফাঁসটার ভেতর দিয়ে পিছনটা দিয়ে আমি ব্যাক সাইডটা দিয়ে এটাকে ঢুকিয়ে ফাঁস তৈরি করলাম। তারপরে এইটার ভেতর দিয়ে আমি আবার এটাকে টেনে নেব। দেখুন এবার আমি এটাকে ঠিক এরকম ভাবে আবার আমি এটার মধ্যে দিয়ে নিয়ে আসবো। এরকম ভাবে আমি 6 বার তৈরি করব। দেখুন আবার আমি ঠিক একইভাবে ফাঁস তৈরি করছি। দেখুন ফাঁস তৈরি হলো, দিয়ে আমি ফাঁসের মধ্যে ঢুকিয়ে নিলাম এরকম। তারপর আমি এটাকে ঠিক এরকম ভাবে, আমি খুব কাছ থেকে দেখাচ্ছি, আশা করি অসুবিধা হবে না, দুবার হলো। আবারও ঠিক একইভাবেই এটাকে ভরে নিলাম, ফাঁস করলাম, ফাঁসের মধ্যে আবার এটাকে করলাম, ভরে টেনে নিলাম, এরকম হলো। এর উপর দিয়ে আমি আবার এটাকে চারবার হলো, একটু সরিয়ে সরিয়ে দেব। হলো
এখানে কালারিং বেশি পাইনি, এটা কালারিং করলেও সুন্দর লাগে দেখে। আরেকবার হলো, আমি আরেকবার করব। সাদা দিয়েও ভালো লাগবে। সবার হয়ে গেল। মানে একটা ফুল দাঁড়ালো। ঠিক আছে, একটা ফুল দাঁড়ালো। এবার এই যে এটা আছে, এটার মধ্যে দেখুন আমি এই পাতাগুলো কিনেছি। আমি এই পাতাগুলো এটা খুলে দেবো। খুলে দিলাম, কারণ এটার মধ্যে দিয়ে ঢুকবে না, তার জন্য আমি পাতাটা খুলে দিলাম। দিয়ে পাতাটার মধ্যে দিয়ে আমি এটাকে খুলে নেব। ঠিক আছে, খুলে নেওয়ার পর এবার টাইট করার জন্য, যাতে পাতাটা নেমে না আসে, তার জন্য আমি এই অংশটাকে দিয়ে ঢুকিয়ে চেপে দেবো। এরকম ভাবে আমি একটা আপনাদের করে দেখালাম, আশা করি বুঝতে পেরেছেন। এরকম ভাবে দেখুন আমি অনেকগুলো করে নিয়েছি একই মাপে। দেখুন আগের ভিডিওতে আমি এই প্যারট করা দেখিয়েছিলাম। আজকে আমি এই প্যারটটা গাছের সাথে সেটিং করব, আর তাই এই হ্যান্ডেলে আমি বেতি জড়াবো, এবং এইটার মধ্যে আমি বেতি এবং ফুল যেগুলো তৈরি করলাম সেগুলো জড়াবো। আর এইটাকে আমি বেতি জড়ানোর পর এই দুটোকে আমি আটা দিয়ে, ডেন্ডাইট আটা দিয়ে আমি এখানে সেটিং করে দেবো। তো আমি এগুলো আপনাদের উঁচু স্ট্যান্ডে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
ফ্রেন্ডস, আমি হ্যান্ডেলটাতে বেতি লাগিয়ে নিয়েছি এবং আমি পাখি দুটোকে আটা দিয়ে জোড়া লাগিয়ে নিয়েছি। এই পাখি দুটো আমি আগের ভিডিওতে দেখিয়েছি, তো আমি এটা ডেনড্রাইট আটা দিয়ে এখানে এঁটে নিয়েছি এবং এগুলো দেখুন বেতি দিয়ে আমি করে নিয়েছি। ফ্রেন্ডস, আমি এই পাখি তৈরির ভিডিও লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখানে দেখে নেবেন। দেখুন, এখান থেকে আমি এবার পাতা জয়েন্ট করব। আমি একটা একটা করে চারিদিক থেকে পাতাগুলো দেব আর এই বেতটা দিয়ে জয়েন করে নেব। বেতিটা দিয়ে আমি জয়েন করব আর চারিদিক থেকে আমি পাতাগুলো চারি সাইডে দেব, দিয়ে জয়েন করব।
মাঝে মাঝে টুক বেতি জয়েন করছি, কারণ গাছের আগের দিকটা মোটা হয়ে গেছে, এবার গোড়ার দিকটা যদি সরু হয় তাহলে খারাপ লাগবে। তার জন্য আমি মাঝে মাঝে একটা করে বেতি এখানে ফুরিয়ে গেছে, তবু আমি জয়েন করে নিচ্ছি। এভাবেই আমি শেষটা জয়েন করে নেব। দেখুন আমি জয়েন করে নিচ্ছি শেষ পর্যন্ত। দেখুন যেভাবে আমি ফুলের পাপড়িগুলো করেছি, ঠিক সেরকমভাবে আমি এই জায়গাটা ওই একই রকমভাবেই আমি এই জায়গাটা করছি। ফুলের পাপড়িগুলো আমি যেভাবে করেছি ওই একই রকমভাবেই আমি এই জায়গাটা করছি। দেখুন আমার জড়ানিটা কমপ্লিট হয়ে গেল। এবার ছুঁচের মধ্যে আমি বেতিটা ভরে নিয়ে আমি এখানে দুবার জড়িয়ে গিট দিয়ে কেটে দেব। আমার গাছটা তাহলে কমপ্লিট হয়ে যাবে।